হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম আজকে দেখেন তো। দেখতে দেখতে ভাবতে ভাবতে কিনেই ফেললাম। অনেক দিন ধরে ভাবতেছি যে এই মেশিনটা কিনে নিব, আর এখন তো ঠান্ডা চলে আসছে, তাই আর ওয়েট করতে পারলাম না, কিনেই ফেললাম। এই যে দেখেন, কফি মেশিন, কফি মেকার। তো এটা আমাজনে অর্ডার দিয়েছিলাম। আপনারা অনেকেই অবশ্যই জানেন যে আমি বেশিরভাগ জিনিস আমাজন থেকে কিনে নিয়ে আসি। তো এই যে দেখেন, এগুলো হলো কফি মেশিনের এই যে সবগুলো কাগজপত্র। তারপর খুলতেছে আমার হাজবেন্ডে। তো এটা খুলে সব কিছু দেখতেছে কি অবস্থা, ঠিকঠাক আছে কিনা সব কিছু। কফি মেশিনটা ছোট্টর মধ্যে অনেক ভালো। বাসার মধ্যে হাজব্যান্ড ওয়াইফ মানে ফ্যামিলি কফি মেশিন এটা। তো এই যে দেখেন, কফি খেতে যেগুলা লাগে, এই তো আমরা চলে গিয়েছিলাম মরিসনে, সিফা সামিরাকে স্কুল থেকে নিয়ে তারপর আমরা গিয়েছিলাম মরিসনে। তো এই তো সিফা আনতেছে কাপিচিনো, তারপর সামিরা আনতেছিল লাটে। তো আমরা এগুলা বাসায় এনে তারপর কফি বানিয়ে খাবো। এই তো দেখেন, কফি বানিয়ে ফেললাম। এত সুন্দর, এত মজা, আসলে যাদের নাই তারা বুঝতে পারবে না এটা। যাদের আছে তারা অনেক এনজয় করে খেতে পারে এটা, আমার মনে হয়। তো আমরা অনেক এনজয় করে খেয়েছি কফি বানিয়ে নিজের হাতে, এত সুন্দর। সবসময় তো বাহিরে যেয়ে আমরা খেয়ে থাকি সচরাচর, কিন্তু বাহিরে তো আর সবসময় যাওয়া যায় না। হঠাৎ করে মনে চাইলো যে কফি খেতে, তখন তো আপনারা বাসার মধ্যে এরকম কাপিচিনো, তারপর এখানে স্টারবার্গের কফি আছে, সেটাও খেতে পারেন। কোস্টা কফি আছে। তারপর কফি খানা ফিনিশ। তারপরে যে দেখেন, আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করতে চলে আসলাম। এখন দেখেন উইন্টার মাস, ডিসেম্বর মাস চলে আসছে। তারপর গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে শেষ, ফিনিশ, মানে এখনই পড়ে যাবে। তারপরে যে দেখেন সিফা সামিরা কি দুষ্টামি করতেছো? আমরা ওইগুলো লিফের মধ্যে হাঁটতেছি আর আওয়াজ হইতেছে অনেক জোরে। And now mommy is kicking the leaves and I'm kicking it on Sifa. আর আমরা also হাঁটতেছিলাম, উইন্টার ওয়াক করতেছিলাম, and অনেক ঠান্ডা লাগছিল সবাই, even though আমরা জ্যাকেট পরে আসছি অনেক মোটা. Today we were real brand new. Now we are dancing in the middle of the bridge. we. No, I am jumping in the middle of nowhere. হ্যাঁ, আজকে দেখো পানি একদম ভরপুর আর এত সুন্দর লাগে। Yeah. Wow. এই লেকটার মধ্যে যদি বাইরে নিয়ে যাইতাম, এখানে খাইতাম। এক জায়গায় যদি crazy. No. সিফা সামিরা কাপিচিনো লাইক করে, লাতে সামিরা লাইক করে। হ্যাঁ, সিফা লাইক করে না, সামিরা লাইক করে। ক্যাপাচিনো। সামিরা যখন বাহিরে আমরা খেতাম তখন খেতে চাইতো। I took at least 3 sips of cappuccino from each of their cups. গাছের পাতাগুলো কি হলুদ আর কত সুন্দর, হলুদ বানানার মতো। হ্যাঁ, হলুদ বানানার মতো। বসন্তকাল এখন চলতেছে, বসন্তের বাতাসে এখন। উইন্টার চলতেছে। হ্যাঁ, এটা কি বলে বাংলাতে বলে?
জানো বাংলাতে কিভাবে বলে বলে যে বসন্তের বাতাসে সৈগ বসন্তের বাতাস। So big word. তারপরে যে দেখেন আমরা Swimming pool. সুইমিং পুল অনেক ছোট্ট জায়গা দিয়ে দেখাচ্ছি। wow. Yes! দেখো Steam- কত নাইস। Steam is coming, so that means it might be hot. I Yeah. wish I could go there right now. উইন্টারে সুইমিং পুলে অনেক আরাম, কারণ উইন্টারে সুইমিং করতে অনেক আরাম লাগে, পানিটা গরম থাকে আর অনেক ভালো লাগে সাঁতার কাটতে। But on the way to হ্যাঁ, নামার সময় একটু ঠান্ডা লাগে, কিন্তু যখন নেমে পড়বেন তখন on the way to the swimming pool, like where it's so cold because it's winter right now. কিন্তু অনেক আরাম লাগে যখন উইন্টারে সুইমিং করি আমরা। কিন্তু winter swimming থেকে আচ্ছা বলা হয়েছে তুমি ফুলগুলা। হ্যাঁ, ফুলগুলা তো অনেক সুন্দর। উইন্টারে দেখো কত সুন্দর ফ্লাওয়ার ফুটে আছে। আমাদের এরিয়াতে সব সময় যে কোনো না যে কোনো ফ্লাওয়ার থাকেই। ওরা এরকমভাবে এই এরিয়াটা বানিয়েছে মাল্টিপুল, তো যে কোনো সময় যে কোনোভাবে ওরা মানে যেই সময় ওই ফ্লাওয়ারগুলো ওরা লাগিয়ে থাকে। দেখেন So cool. The neighborhood is so cool. অনেক নাইস পাতাগুলো। আবার যখন এগুলা ফেব্রুয়ারি মার্চের দিকে ছোট ছোট পাতা আসবে তখন দেখতে অন্যরকম সুন্দর। এখনই হলো কিছুদিন পরও তো পাতা কিছু থাকবেই না, সব একদম পরে যাবে। আসলে ইউরোপে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে বিভিন্ন সময় দেখা যায় সব জায়গায়। তারপরেই তো আমরা বাইরে ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। এসে অনেক মজার পোলাও অ্যান্ড রোস্ট খেয়ে নিলাম সবাই। ইয়ামি ইয়ামি ইন মাই টমি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাংলাদেশে যাব, আমরা অনেক এক্সাইটেড এন্ড অনেক হ্যাপি। Sifa wants to be a scientist when she grows up, so she wants to go to the সিফা lab. অনেক এক্সাইটেড। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। I love